প্রতীক সাউন্ড প্রেজেন্ট সহিস না রাত আমার সামনে দালালি করতে আসিস না ভাই, ভুল জায়গায় ট্রাই করছিস। খাপে পড়লে কাউকে ছাড়ি না, পেঁদিয়ে লাট বানিয়ে দিই। তোদের মতো ছেলেদের যখন জন্ম হয়নি তখন থেকে আমি কম্পিটিশন করি রে ভাই। আমার বায়োডাটাটা আগে জেনে আসবি লড়তে আসার আগে। ওন্দা থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন, বাপ বাপই হয়। আমার সামনে থেকে পালিয়ে যা।